কি হয় শীতকালে, বিকজ অফ কুয়াশা, বিকজ অফ ধোঁয়াশা, কি হয় এই যে ছোট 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 ওয়াটার পার্টিকেলসের মধ্যে ধুলো মিলে গিয়ে দে বিকাম এ সোর্স যেখানে ডিফারেন্ট স্মল ভাইরাস ওর ব্যাকটেরিয়া অর কারো একটা সর্দি কাশি হয়েছে, সে যদি কাশে তার কাশি বা ইয়ের সঙ্গে যেটা বেরোয় সেটার সঙ্গে সঙ্গে কিন্তু ভূপৃষ্ঠের থিতু হয় না, এই সমস্ত ছোট ছোট পার্টিকেলসের মতো এয়ারে ফ্লোট করতে থাকে। সো বাই এনলার্জ যেটা হয় সেটা হচ্ছে ডিফারেন্ট সাসপেন্ডেবল পার্টিকেলস, তার মধ্যে কিছু কিছু হয়তো এই ক্যারিং দিস টাইপ অফ ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া, তারা এই এয়ারের নিম্ন স্তরটায় ঘুরতে থাকে, যেখান থেকে আমরা শ্বাস প্রশ্বাস নিই। গরমকালে কি হয়, সূর্যের কিরণের জন্য এই জলীয় বাষ্পের মাত্রা কমে যায়, থাকে না ন্যাচারালি, উই ক্যানট ফিল ইভেন দিস ব্যাকটেরিয়াস আর দে ডু নট ফ্লোট ইন দ্য এয়ার। সো সেই পার্টটা একটা খুব সাংঘাতিক ব্যাপার।